সে আমার দেশ, সে আমার প্রেম। আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই হাজার নদীর অববাহিকা, এখানে রমণীগুলো নদীর মতো, নদীও নারীর মতো কথা কয়। এই পদ্মা, এই মেঘনা, এই হাজার নদীর অববাহিকা, এখানে রমণীগুলো নদীর মতো, নদীও নারীর মতো কথা কয়। এই অবলিত সবুজের প্রান্ত ছুঁয়ে নির্মল নীলাকাশ রয়েছে দূরে। এই অবলিত সবুজের প্রান্ত ছুঁয়ে নির্মল নীলাকাশ রয়েছে দূরে। যেন হৃদয়ে ভালোবাসা হৃদয়ে থাকে, যেন হৃদয়ে ভালোবাসা হৃদয়ে থাকে। কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এই মধুমতি ধান ছিঁড়ে নদীর তীরে, নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে। এই মধুমতি ধান ছিঁড়ে নদীর তীরে, নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে। এক নীল ঢেউ কবিতার পথ চলো পথে, এক নীল ঢেউ কবিতার পথ চলো পথে। কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে,
আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে এই পদ্মা এই মেঘনা এই যমুনা সুরমার নদী তটে এই পদ্মা এই মেঘনা এই যমুনা সুরমা নদী তটে। বাঁচাতে পারবে না। আমি আজ তোমার জীবনের লীলা শেষ করে দেব। আমি তোমার দুটি পায়ে ধরে বলছি, আমাকে তুমি মুক্তি দাও ডাকাত, আমাকে মুক্তি দাও। মুক্তি অসম্ভব। 10 বছর পূর্বে আমার স্ত্রী এমনি ভাবে এক জল্লাদের পা ধরে চিৎকার করেছিল, কিন্তু সেই জল্লাদ তাকে মুক্তি দেয় নাই। কিন্তু আমার কচি বাচ্চাটাকে আটকে ধরে এমনি ভাবে চিৎকার করেছিল, কিন্তু তাকেও বাঁচিয়ে রাখে নেই। আমি তোর প্রতিশোধ দেব। বাচ্চাটা আমার কাছে দে। না না না, তুমি ওকে দিও না, ও তো কোনো পাপ করেনি। পাপ করেনি? আমার বাচ্চারাও তো সেদিন কোনো পাপ করে নেই, তবু তাকে অকালে জীবন দিতে হলো। আজ তোর বাচ্চাটাকে আমি আমি দেব না। দেবে না? মারতে হয় আমাকে মারো, তবু আমার চোখের সামনে আমি অবশ শিশুকে মারতে দেব না। দেবে না? আরো সাধ্য নেই আমার হাত থেকে ওকে রক্ষা করে। আমি দেব না, দেব না। দেবে না? এবার ক্ষেত্রের জন্য প্রস্তুত হ। না না, আমি দেব না, আমাকে তুমি মেরো না ডাকাত। নাও, আমি আমার একমাত্র নয়নের মণিকে তোমার হাতে তুলে দিচ্ছি। জলদি নাও বলছে। নাও, নাও। সাবাস, ওকে হত্যা করবো পরে, আগে হত্যা করবো তোকে। ওকে হত্যা করার আগে আমি তোকেই পরমারে পাঠাবো। আমার অপরাধ সর্দার। বেরিয়ে যা আমার সামনে থেকে। নারীর প্রতি যে কুরুক্তি করে সে আমি কোনোদিনই সইতে পারি না। যা বলছি। যাচ্ছি সর্দার। সর্দার, আমার সন্তান একদিন তো রাজকর্মচারী আমার মুখ স্বর্ণ করেছে, তাই আজ আমি তোর মুখ স্বর্ণ করে এর বদলা নিচ্ছি। আমি যেমন এতদিন যাবৎ সন্তান হারানোর ব্যথা মুখে নে দুঃখে দুঃখে মরছে, এবার তুমি সন্তান হারানোর ব্যথা অনুভব করবে, এটাই আমি চেয়েছিলাম। এবার আসি সর্দার। আমি সার্থক। ফিরিয়ে আনো আমার
অসম্ভব। হ্যালো, যে প্রতিজ্ঞায় সে হাজার ডাকাত আজ সে বদলা নেবার সুযোগ পেয়েছে, তা এখন ফেরানো যাবে না। যেই তাকে বাধা দেবে তাকেই সে দুনিয়ার মুখ থেকে চলে যেতে হবে। জিতার চেষ্টা করে কোনো লাভ নেই মহারানী, আমি আপনার জান বাঁচিয়েছি, সেটাই যথেষ্ট। কোথায় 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 আমার একমাত্র নয়নমণি? কোথায় আমার বিজয়? নিয়ে গেছে মহারাজ, নিয়ে গেছে? নিয়ে গেছে। কে নিয়ে আমি গেছে? আমি তো শত চেষ্টা করে তাকে রাখতে পারিনি। কে কে নিয়ে গেছে আমার বিজয়কে? ডাকাত। ডাকাত! ওগো, কত কাকুতি মিনতি জানালাম, তবু সে আমার কথা শুনলো না। এবার আমি কি নিয়ে বেঁচে থাকবো? কেমন করে ফিরে পাবো আমার হারানো বিজয়কে? হে আমার নিয়তির লেখা রানী, নইলে নইলে আজ আমার এমন হবে কেন? আমাকে বারবার ডাকাতের কাছে লাঞ্ছিত হতে হচ্ছে, আর কেন আজ হারিয়ে যাবে আমার একমাত্র নয়নের মণি বিজয়? রানী, না না রানী, আমি আর পারছি না, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না রানী, আমাকে আমাকে তুমি ধরো। মহারাজ, রানী, আমি যে জ্বালা সহ্য করতে পারছি না। ধৈর্য ধরুন মহারাজ। সহ্য? আমার মুখটা যে ভেঙে চুরমার হয়ে গেছে মহারাজ। ওগো, ওগো ঠাকুর, তুমি আমাকে বলে দাও, কোথায় গিয়ে আমার বিজয়কে পাবো? এই যে আমি কিছুতেই সহ্য করতে পারছি না। কেঁদো না, কেঁদো না রানী, তুমি কেঁদো না। তোমার কান্না যে আমি আজ সহ্য করতে পারছি না। আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না রানী, এখানে শত আমি তুমি চিৎকার করলেও আমাদের কথা কেউ শোনবে না রানী। চলো চলো রানী, আমরা প্রাসাদে ফিরে যাই। তাই চলেন আমরা মহারাজ, প্রাসাদে তাই ফিরে চলেন। যাই।